HUNTER। ভাই এটার মানে কি ভাইয়া? আরে ভাই আপনি এত অশিক্ষিত, বুঝতেছেন না এটা মানে কি ভাই? এটা মানে হচ্ছে হান্টার। হান্টার, রয়্যাল এনফিল্ড হান্টারের ইঞ্জিন গার্ড চলে আসছে ফাইন মার্ট অ্যাকসেসরিজ। হান্টারের আবার ইঞ্জিন গার্ড হয়? হান্টারের ইঞ্জিন গার্ড ভাই, সব বাইকের ইঞ্জিন গার্ড হয়। আচ্ছা, বাংলাদেশের যত বাইকে আসুক ভাই, সব বাইকে অ্যাকসেসরিজ ফাইন মার্ট অ্যাকসেসরিজে পেয়ে যাবেন ভাই। এটা হান্টারের ইঞ্জিন গার্ড, দেখি পুরোটা দেখান তো। হান্টারের ইঞ্জিন গার্ড ভাই, ইঞ্জিনের নিচে হান্টার ইঞ্জিন গার্ড লাগাবেন, এটা হচ্ছে হান্টার ইঞ্জিন গার্ড, লেখা আছে হান্টার লেখা, রয়্যাল এনফিল্ড হান্টার ইঞ্জিন গার্ড। হান্টার ইঞ্জিন গার্ড। কেমন প্রাইস চাচ্ছেন এটা? ভাই এটা প্রাইস মার্কেটে নতুন আছে ভাই, মাত্র অফার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকা? 2500 টাকা মাত্র দিচ্ছি ভাই হান্টার ইঞ্জিন গার্ড। এটা পুরোটা স্টিল ভাইয়া, লোহা ভাই, পুরোটা লোহা বডি। বাম্পারও তো আছে আপনাদের কাছে अवेलेबल? বাম্পারও আছে আমাদের কাছে अवेलेबल, সবকিছু আছে। এমন কি নতুন আর্টের প্রোডাক্ট আসতেছে ভাই, খুব শীঘ্রই এটা ভিডিও করব ভাইয়া। ওকে, সো সেই প্রোডাক্ট দেখছেন অবভিয়াসলি ফেসবুক পেজ অথবা টিকটকে ফলো করে রাখতে হবে। যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অফ কোর্স ইনস্টাগ্রামটা ফলো করে রাখতে পারেন। সো স্টে উইথ আস, হ্যাপি শপিং উইথ ফাইভ মার্ট। আল্লাহ হাফেজ।